শিক্ষার্থী বন্ধুরা, বর্তমান সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ হচ্ছে রিসেন্ট ফ্লাড ইন বাংলাদেশ। যে কোনো পরীক্ষাতে এই প্যারাগ্রাফটি আসতে পারে, তাই আজকের ভিডিওতে থাকছে এই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফটি এবং সাথে থাকবে বাংলা অর্থ। On August 21st, 2024, heavy rainfall coupled with a surge of water released from a dam in India's Tripura resulted in severe flooding that affected 73 upazilas and 528 unions across 11 districts in northeastern and southeastern Bangladesh. 2024 সালের আগস্ট মাসের 21 তারিখে প্রচণ্ড বৃষ্টি সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের বাঁধের পানি একত্রিত হয়ে বাংলাদেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বের 11টি জেলা, 73টি উপজেলা এবং প্রায় 528টি ইউনিয়ন মারাত্মক বন্যায় প্লাবিত হয়। ইট মার্কস ওয়ান অফ দ্য ওয়ার্স্ট ফ্লাড ইভেন্টস ইন রিসেন্ট হিস্ট্রি। এই বন্যাকে সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে ক্ষতিকর বন্যা হিসাবে বিবেচনা করা হয়। এক্সপার্টস বিলিভ দ্যাট দ্য সাডেন হেভি রেইনফল কজড বাই আ লো প্রেশার এরিয়া ইন দ্য বে অফ বেঙ্গল কাপলড উইথ আপস্ট্রিম ওয়াটার ফ্রম ট্রান্সবাউন্ডারি রিভার্স লেড টু দ্য ফ্লাড সিচুয়েশন ইন দ্য কান্ট্রি। বিশেষজ্ঞদের মতে বঙ্গোপসাগরে সৃষ্ট আকস্মিক নিম্নচাপের কারণে অতিবৃষ্টি এবং একই সাথে উজানের আন্তঃসীমানা নদী থেকে ধেয়ে আসা পানির কারণে দেশের এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। সিমুলটেনিয়াসলি দ্য ওপেনিং অব দ্য ড্যাম অব দ্য ডম্বুর হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট ইন দ্য ইন্ডিয়ান স্টেট অফ ত্রিপুরা ইজ অলসো অ্যাট্রিবিউটেড টু দ্য ফ্লাড। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর পানি বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়াও এই বন্যার জন্য দায়ী। অলদো ইন্ডিয়ান মিডিয়া রিপোর্টেড দিস, দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট লেটার ডিনাইড ইট। ভারতীয় মিডিয়া এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করলেও ভারতীয় সরকার তা অস্বীকার করে। বাংলাদেশি লোকালস অ্যাকিউজড ইন্ডিয়া অফ রিলিজিং ওয়াটার ফ্রম দ্য ডম্বুর ড্যাম উইথ নো ওয়ার্নিং। কোনো রকম আগাম সতর্কতা না জানিয়ে ভারত ডম্বুর বাঁধ থেকে এই পানি ছেড়েছে বলে স্থানীয়রা অভিযুক্ত করে। অ্যাকর্ডিং টু দ্য ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স কোঅর্ডিনেশন সেন্টার NDRCC, approximately 5.8 million people in the northeastern and southeastern regions have been affected by recent flooding, with over 1 million individuals currently isolated in flood impacted communities. জাতীয় দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের মতে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলের প্রায় 58 লাখ মানুষ এই সাম্প্রতিক বন্যায় আক্রান্ত হয় এবং প্রায় 10 লাখ মানুষ স্থানীয়ভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। As a result, a lot of people have been displaced and are residing in evacuation shelters. ফলে প্রচুর মানুষ বাস্তুহারা হয় এবং অনেক অধিবাসীদের পুনর্বাসন করা হয়। The districts most severely impacted include নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম and মৌলভীবাজার। যে জেলাগুলো সবচেয়ে বেশি আক্রান্ত হয় তার মধ্যে রয়েছে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম এবং মৌলভীবাজার। The flooding has submerged rural roads, agricultural fields and fish ponds, disrupting essential access and severely impacting local livelihoods. এই বন্যায় গ্রাম্য রাস্তাঘাট তলিয়ে যায়, ফসলি জমি, মাছের পুকুর নষ্ট হয়, চলাচল বিঘ্নিত হয় এবং সাধারণ জীবনযাত্রা ব্যাপকভাবে ব্যাহত হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই প্যারাগ্রাফে 211টা ওয়ার্ড আছে। তোমরা চাইলে এখান থেকে কিছুটা কমিয়ে দিতে পারো অথবা এর সাথে প্রয়োজন মতো কিছু অ্যাডও করতে পারো। তবে যে কোনো পরীক্ষাতে 200 ওয়ার্ডের কাছাকাছি যে কোনো প্যারাগ্রাফে সবচেয়ে বেশি নম্বর পাওয়া যায়।